এখন সিট পাইনি, পুরো ভর্তি ট্রেন। প্রায় 11টা, আর এক্ষুনি ট্রেনটা থামলো। এখন আমি আছি ক্যানিং স্টেশনে। তো কোথায় যাচ্ছি সেটা আজকে আর বলবো না। আজকের ভিডিওতে নো ইন্ট্রো, নো জায়গার নাম। তো যদি জানতে হয় আমি কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, আপাতত ট্রেনে উঠে গেছে, এখনও 5-7 মিনিট লেট আছে ট্রেন ছাড়ার। তো কোথায় যাচ্ছি আমি বলবোই না যতক্ষণ না ওখানে পৌঁছাবো, কারণ আমি এখন বলে দেবো আর ভিডিও কেউ দেখে না, থাম্বনেলে থাকবে না কোথায় যাচ্ছে। সো এখন ক্যানিং স্টেশনেই দাঁড়িয়ে আছি, 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে, দেন যেতে যেতে গল্প হবে, কথা হবে, আর আজকের ভিডিওটা ধামাকাদার হতে যাচ্ছে। এখন ব্যাপারটা এখানে গিয়ে দাঁড়িয়েছে যে আমি যে এখন যে ট্রেনটায় আছি এটা 4:45-এ ছাড়বে। এটা হচ্ছে সোনারপুর লোকাল, মানে আমাদের এখান থেকে ছেড়ে সোনারপুর যাবে, সোনারপুর থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে পরে শিয়ালদা। তো যাই হোক, এখন আমার বিশ্বজিৎ বাথরুম পেয়ে গেছে। আমি ভাবছি যে বাথরুমে গেলে এই জানলার পাশে সিটটা আর পাওয়া যাবে না। বাথরুম করতে গেছিলাম, যাওয়ার পরে এসে দেখি যে সিটটা বসেছিলাম সেই সিটটা বুক হয়ে গেছে। তার অপোজিটে একটা সিট পেয়েছি জানালার পাশেই, কারণ আপনাদের যেহেতু ভিউ দেখাতে হবে সেহেতু জানলার পাশে সিট নিয়েছি। আর আমি প্রথমে বসেছিলাম এই সাইডটা। আচ্ছা, এখনও যেহেতু ক্যানিং স্টেশনে বসে আছি, তা এখানকার ইতিহাসটা যতটা আমি জানি ততটা আমি জানিয়ে রাখি আপনাদের। লর্ড ক্যানিং, অনেক হয়তো ইতিহাসে নাম করে থাকবেন, লর্ড ক্যানিংয়ের নামে এই স্টেশনের নাম হচ্ছে ক্যানিং। এটা অনেক পুরনো স্টেশন, প্রায় 160-161 বছর হয়ে গেছে এখানে মানে ট্রেন চলাচল করছে। ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে, তো এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। গন্তব্য স্টেশন সোনারপুর, পরবর্তী স্টেশন তালদি। स्टेशन है। পরের স্টেশনটা সোনারপুর, আর ওখানে নামবো, নেমে আবার ট্রেন চেঞ্জ করবো করে শিয়ালদা। তো স্টেশনের মধ্যে আর আমি ফোন ইউজ করবো না, কারণ চুরি হয়ে যাওয়ার ভয়টা আছে। তো একদম ট্রেনে উঠে যদি আমি চান্স পাই কথা বলার, দেন কথা বলবো, নয়তো শিয়ালদাতে গিয়ে। সোনারপুর স্টেশন। সোনারপুর থেকে ট্রেন চেঞ্জ হয়ে গেছে, আর এখন সিট পাইনি, পুরো ভর্তি ট্রেন, দাঁড়িয়ে আছি। আর এখানে জানি নাকি সোনারপুর শিয়ালদা রেলওয়ে যে ডিভিশন আছে না, ওর অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আর সোনারপুর স্টেশন যত সম্ভব 1862-তে হয়েছিল। এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে। পিছনে শিয়ালদা স্টেশন, এখানে নেমেছে এবারে হাওড়ার বাস ধরবো। এই স্টেশন 1862-এ তৈরি হয়েছিল, তারপরে 1878 অবধি এখানে ট্রাম চলতো শুধু। ইলেকট্রিক ট্রেন চালু হয়েছে আজ আপনার ধরুন 60 বছরের আশেপাশে। আমি পিছনের দিকে যাব, হাওড়া বাস ধরবো। আর আমার এই ভিড়ের মধ্যে ফোন মানে বার করতে ভয় লাগছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যেতে পারি, বাট আমার মনে হয় না এটা আমার জন্য সেফ হবে। অনেক রিস্ক আছে হাত থেকে ফোন নিয়ে যাওয়ার।
ফাইনালি ট্রেনে বসে পড়েছি। 15 আগস্ট বলার সঙ্গে সঙ্গে আপনাদের মাথায় আসবে স্বাধীনতা দিবস, বাট 15 আগস্ট স্বাধীনতা ছাড়াও একটা জিনিস হয়েছিল। হাওড়া স্টেশন থেকে ফার্স্ট ট্রেন চালু হয়েছিল 1854 15ই আগস্ট, ঠিক আছে? আজ থেকে প্রায় 170 বছর 71 বছর আগের। হাওড়া স্টেশন পৃথিবীর মধ্যে সবথেকে বিজিয়েস্ট স্টেশন, সবথেকে ব্যস্ততম স্টেশন এটা হাওড়া। এটা যতটা পুরনো ততটাই বড়। এখানে রোজ কম করে 600-র উপরে ট্রেন এখান থেকে আসা যাওয়া করে, আর প্রায় যেটা সংখ্যা 10 লাখ লোক প্রায় স্টেশনে রোজ আপ ডাউন করে। সো এরকম একটা স্টেশনে আপাতত আমি বসে আছি। ট্রেন 8:30 যত সম্ভব 8:30-এ ট্রেনটা ছাড়বে। কোথায় যাচ্ছি এখন বলবো না, ওখানে গিয়ে বলবো, ঠিক আছে? সবাই ঢুকছে এখান থেকে। দাদু উপরে ওটা গেল। এখন 9:40 আর ট্রেন ছেড়েছিল 8:40-এ, মানে 1 ঘন্টা ট্রেনে বসে আছি। আর এইটুকু বলতেছিলাম, বলা হয়ে গেছে, এবার ঘুমোতে যাচ্ছে। তো ফাইনালি দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। ভাই নিতে আসবে, তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে বলেছে। 1 নম্বর প্ল্যাটফর্ম আপাতত কোন দিকে বুঝতে পারছি না, এটা কি সামনে গিয়ে জিজ্ঞেস করবো। এটা প্ল্যাটফর্ম নাম্বার 2, আই থিঙ্ক সামনে হবে। এটাই দুর্গাপুর স্টেশন। আর এখন 10:56, প্রায় 11টা, আর এক্ষুনি ট্রেনটা থামলো। এখন আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আর ওখানেই কাকার ছেলে মানে ভাই আমাকে নিতে এসছে। এই প্ল্যাটফর্মে কেউ নেই। 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে তাও অনেক লোকজন আছে, বাট এই প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা। রাস্তায় যতটা পেরেছি স্টেশনে আমি দেখাতে পারিনি, কারণ আমার একটা ভয় লাগছিল মোবাইল চুরি হয়ে যাওয়ার, কারণ অনেকে সাবধান করেছে। বাবা মা ভাই বোন দাদা দিদি সবাই সাবধান করেছে, ফোন সাবধানে রাখিস। সো আমি অতটা রিস্ক নিতে পারিনি, তার জন্য ফোন আর বার করিনি মাঝ রাস্তায়। আমার ভীষণই ভয় লাগছিল যে হাত থেকে এই মনে হয় কেউ নিয়ে যাবে, তাই অনেক ভয়ে ভয়ে ভিডিও করেছি। তার জন্য হয়তো পুরো স্টেশন ঘুরে দেখাতে পারিনি বা কিছু, বাট যতটা পেরেছি অনেকটাই। আমি দেখেছি, তোকে দেখেছি। তো দুর্গাপুর স্টেশনের বাইরে চলে এসেছি, আর দাদা নিতে এসছে। প্রীতম দাস। ভালো আছিস? चलছে। और भाई लोग वेलकम टू दुर्गापुर। मिलते हैं बाद में। তো এখন বাড়ি যাই, অনেক টায়ার্ড এখন। বাইক এনেছে দাদা, তো বাইকে করে এখন বাড়ি যাব, দেন কথা বলবো। তার আগে আর কিছু কথা বলার শক্তি নেই। হ্যাঁ, সকালে দেখা হচ্ছে ঘাটে।
হ্যাঁ, সকালে দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য গুড নাইট। গুড মর্নিং ফ্রেন্ডস। এখন সকাল 7টা, আর কালকের অনেক ধকল গেছিলো, অনেক টায়ার্ড ছিলাম। সো এখানে আসার পরে ভিডিও করে নিই। আমরা আসার পরে খেলাধুলা করেছি, দেন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তো আজকে এখন বেরোচ্ছি দুর্গাপুর ঘুরে দেখতে, বাট এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে থাকবে দুর্গাপুর, আরও এক জায়গায় যাব, যেটা এখন বলবো না, যাওয়ার পরে বলবো। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন ব্লগিং দুনিয়া। টাটা।